alaikum warahmatullahi taala wabarakatuh wa maghfirah. Assalatu wassalamu alayka ya Rasulullah. Assalatu wassalamu alayka ya Habiballah. Assalatu wassalamu alayka ya Shafi al-Muznabin. Assalatu wassalamu alayka ya Rahmatan lil'alamin. Alhamdulillahi Rabbil Alamin. Assalatu wassalamu ala Rasulihi man kana nabiyan wa adam wa adamu bainal ma'i wat-tin sayyidana wa nabiyyana wa syafiyyana wa habibana wa habib qulubana wa tabibana wa ala alihi wa ashabihi wa ahli baitihi wa awliya tariqatihi wa ulama'i ahli sunnati wal jama'atihi ajma'in. Sabai zaman kune pranjol basai Allah pak rabbul alamin er Quran sharifer tilawat korar pore na auzubillahi minash shaitanir rajim. Bismillahir rahmanir rahim. Wallazina yuqzuna al-mu'minina wal-mu'minati bighayri maqtasabu faqad ihtamalu buhtana wa isman mubina. Yusalluna ala nabi ya ayyuhal lazina amanu sallu alaihi wa sallimu taslima ya Allahumma salli. আরো জবান কুলে মায়ার সুরে উচ্চ কণ্ঠে জোরে জোরে দুরূদ শরীফ পড়েন আর জোরে পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা. এই জগত সংসার মাঝে কিসের তো ফেম খেলা, এই জগত সংসার মাঝে কিসের তো প্রেম খেলা, সব খেলা খেলাইয়া গো গেলা ও গো মোরশেদ মাওলানা আল্লাহুম্মা
Muhammad wa ala ya ali sayyidina maulana he amar asker ei elakar bhai babara Shahpur Quran Bazar elakar ashepasher amar ma bonera jodi ma maiker awaz apnader kane jay ami apnaderke dosto boroste aros korbo amar Allah pak rabbul alamin ke khushi korar jonno ebong amar doyalu nabir noikotto hasil korar jonno ajke Shah Abdul Abdul Chisti rahmatullahi alaiher mazar er pashe eto sundor kore urus mubarak er mahfiler moddhe amra boshlam apnara zoban khule bolen amader Chisti kortar nam ki Allah roman kula kon nam ki Allah eska tabar gacho na ha kita tabar gedi ya Allah fulau birani ase apnara jore Allah akbar koin to jara gumay tar ran mor ki inshallah ekbar jore bolen zobaner malik ke Allah dan hat tule dak den Allah Allah ar zoban khule dak den Allah dui hat tule bolen ya rasul Allah ar zoban khule bolen Allahu akbar taile zoban khule bolen ei zobaner malik ke জবান দিয়া যদি আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের পেয়ারা বন্ধুর উপর দরুদ শরীফ আদায় করে আমার আল্লাহ কি খুশি হইব না বেজার হইব তাহলে সবাই জবান করে আমার সঙ্গে দরুদ শরীফ বলেন আল্লাহুম্মা সাল্লাই আলা সাইয়্যিদানা মুহাম্মদ আল্লাহুম্মা সাল্লাই আলা সাইয়্যিদানা মুহাম্মদ নবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ Allahumma salli ala sayyidina Muhammad nabiyana safiyana ma salli ala sayyidina Muhammad nabiyana safiyana maulana durud fara momin go bhai durud fara moziya durud fara momin bhai go nabir তোমারে দরুদ শোনার নবী তোমারে দরুদ শোনার নবী রওজা পাকে তাকিয়া আল্লাহুম্মা সাল্লাই আলা সাইয়্যিদিনা নবিয়ানা সাফিয়ানা মাওলানা আরে নবীর প্রেমে অস্কুরণি দন্ত দিল ফালাইয়া রে দন্ত দিল ফালাইয়া নূর নবীজির জুব্বা তাহার নূর নবীজির জুব্বা তাহার কাছে দিল ফাটাইয়া আল্লাহুম্মা সাল্লাই আলা নবিয়ানা সাফিয়ানা মাওলানা মাহমদ আল্লাহুম্মা সাল্লাই আলা Muhammad nabiyana safiyana maulana ya rasulallah ya habiballah ya rasulallah ya habiballah ya rasulallah ya habiballah amar moter nidan kale amar moto nidan kale thaki আমার শিয়রে দেখিব আপনাকে নয়ন ভরে দেখিব নয়ন ভরে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিব গোসল করায়া কাফন পড়ায়া গোসল করায়া কাফন পড়ায়া সোমায়া অন্ধকার কবরে যখন দিবে আমারে অন্ধকার কবরে যখন দিবে আমারে আসিয়ে নবী গো আমার শিয়রে দেখিব আপনাকে নয়ন ভরে দেখিব আপনাকে নয়ন ভরে ইয়া রাসূলুল্লাহ বল্লা ইয়া রাসূলুল্লাহ মুনকার নকিরাশিয়া সওয়াল করবে বসাইয়া মুনকার নকিরাশিয়া সওয়াল করবে বসাইয়া দিয়ান গো নবী
পরদা উঠাইয়া জানাইব সালাম আপনাকে দাঁড়াইয়া জানাইব সালাম আপনাকে দাঁড়াইয়া ইয়া রাসূলুল্লাহ As-salatu was-salamu alayka ya Rasulallah Arni bi jamalika ya Rasulallah Arni bi jamalika ya Habiballah Shabai zaban kule uccho konthe poren alhamdulillah পুর কুরআন বাজার শাহ আব্দুর চিশতি রহমাতুল্লাহি আলাইহির উরুস মোবারক মাহফিলের মধ্যে আয়োজিত আজকে আমার এই ভাই বাবারা আপনারা যারা আজকের মাহফিলের মধ্যে বসে গেলেন আমি আপনাদের সবার কাছে বলবো আপনারা জবান খুলে বলেন এই জবান যিনি দিয়েছেন তার নাম কি আল্লাহ জবান খুলে বলেন নাম কি আমার আল্লাহ চাইলে আগামী কালকে সকালবেলা ঘুম থেকে ওঠার আগে জবান বোবা বানিয়ে দিতে পারে কি পারে না জবান খুলে বলেন পারে কি পারে না এই শাহপুর এলাকায় মানুষ কি এগুলা না আরো আছে কিন্তু তারা কেন আজকে জিকিরের মাহফিলে নাই আপনারা কেন বসলেন তাহলে ভাগ্যবান হয়ে এই আল্লাহর দেওয়া জবান দিয়ে আমরা কি মহান আল্লাহকে ডাকতে চাই কি চাই না আসতে না জোরে আল্লাহকে ডাকতে সওয়াব না গুনাহ তাহলে সবাই জবান খুলে জোরে জোরে আমার আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাকতে না জোরে জোরে জিকির করেন আই লাও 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 আই নাম রে আল্লাহর নাম পাগল মন দে দিনে ওকে দাও আল্লাহ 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 দিনে ওকে নাম রে আল্লাহর নাম পাগল মন দে দিনে ওকে দাও আল্লাহ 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 Allah
Shingle kosha na
Bobe, are you
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাই জবান খুলে উচ্চ কণ্ঠে জোরে পড়ে আলহামদুলিল্লাহ তাহলে আজকের এই মাহফিল এই শাহপুর পুরান বাজারের অন্তর্গত শাহ আব্দুর চিশতি রহমাতুল্লাহি আলাইহির শরণের মাজারে ঈসা আলাইহিস সালামের মাহফিল ঠিক কিনা বলেন ঠিক যে আজকের এই মাহফিল আজকের মাহফিল হচ্ছে আমরা সবাই খুশি না বেজা ঠিক জোরে বলেন না সবাই খুশি না বেজা ঠিক শুধু আপনারা খুশি নয় আজকের মাহফিলের উসিলাই এলাকার যারা কবরবাসী তারাও খুশি জোরে বলেন না আলহামদুলিল্লাহ কারণ ওই কবরবাসীরা আজকে এত খুশি তারা ডাক দিয়ে বলবে ও আল্লাহ আমার এলাকার মধ্যে আমার সন্তান আমার ওয়ারিসদার যারা তারা ওই এলাকার একটা বাগানের মধ্যে বসে আমার জন্য দোয়া করার জন্য বেহেশতের বাগানে বসেছে এখন আপনারা বলেন আমরা কি আমাদের বংশ যারা কবরে তাদের জন্য দোয়া করতে পারি না জোরে বলেন পারি না আজকে হযরত আব্দুর শাহ চিশতি রহমাতুল্লাহি আলাই এটা নয় শুধু আপনাদের সিলেটের জমিনে আল্লাহর ওলির কি কোনো অভাব আছে আল্লাহর ওলির কি কোনো অভাব আছে এই আল্লাহর ওলি সহ যত আল্লাহর ওলি আছেন প্রত্যেকের ওসিলা দিয়ে যদি আমরা দোয়া চাই আমার আল্লাহ আমাদের সকলের দোয়া কবুল করে নিতে পারে কি পারে না আল্লাহর কোরআনুল কারীমের মধ্যে একটা আয়াত আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন সবাই পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির রহিম ওয়াল্লাযীনা ইউযুনাল মুমিনিনা ওয়াল আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে অত্যন্ত সুন্দরভাবে আয়াতে কারিমার মধ্যে আমার আল্লাহ বলেন ওয়াল্লাযীনা আর যাহারা ইউযুনাল মুমিনিনা ওয়াল মুমিনাতি বিগাইরি মাক্তাসাবু কোন অন্যায় না থাকার সত্ত্বেও আমার ইমানদার বান্দা বান্দীদেরকে কষ্ট দেয় আমার ইমানদার বান্দা বান্দীদেরকে দুঃখ দেয় লাঞ্ছনা দেয় আমার আল্লাহ বলেন ফাকাদ ইহতামালু বুহতানা ওয়া ইসমাম মুবিনা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করেন আমার আল্লাহ ঘোষণা করেন যারা ইমানদার বান্দা বান্দী আল্লাহর নেককার বান্দাদেরকে কষ্ট দেয় তারা যেন দুনিয়ার টাকা পয়সা যেমন ভাবে ইনকাম করে কামাই রুজি করে তারা যেন দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহর নেককার বান্দাদেরকে কষ্ট দিয়ে দিয়ে তারা গুনাহগুলো কামাই করে তাদের মাথার মধ্যে নিতেছেন সাহাবাই কেরাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াতে কারিমা পড়ার সঙ্গে সঙ্গে প্রশ্ন করলেন জানতে চাইলেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী গো ও মায়ার নবী যদি দুনিয়ার জমিনে কোনো নামাজি বান্দা আল্লাহ পাকের নেককার বান্দাদেরকে কেউ কষ্ট দেয় তাদেরকে কষ্ট দেওয়ার কারণে আমার আল্লাহ কি আমাদেরকে বেশি লাঞ্ছনা দিবে নাকি আমার নবী রাহমাতাল লিল আলামিন নবীজির হাদিসে মুবারাকার মধ্যে পাওয়া যায় আমার নবী বলেছেন হাদিসের মধ্যে আন মুআয ইবনে জাবালিন ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা উখবিরুকা আন মুলুকিল জান্নাতি কুলতু বালা ক্বালা রাজুলুন দাঈফুন মুস্তাদআফুন যুতিল আইনি লা ইউবাহু লাহু লাহু আকসামা আলা আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরতে মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আমার দয়াল নবী বললেন আলা উখবিরুকা ও আমার সাহাবীরা রে আমি সাহাবাই কেরামের কাছে কি তোমাদের কাছে কি একটা সুখবর প্রদান করব না সাহাবাই কেরামের কাছে কি এমন কোন সুখবর প্রদান করব না সাহাবাই কেরামকে নবী বললেন আম্মুলুকিল জান্নাতি এমন একজন সুখবর এমন একজনের সুখবর তোমাদেরকে দিচ্ছি যিনি হইলেন জান্নাতের বাসা আম্মুলুকিল জান্নাত যিনি জান্নাতের বাসা এবার সাহাবাই কেরাম বললেন কুলতু বালা ইয়া রাসূলুল্লাহ হ্যাঁ আপনি আমাদেরকে সংবিধান হ্যাঁ আমাদেরকে আপনি সংবাদ প্রদান করেন আমার রসুল বলতে লাগলেন কলা রজুরুন দাইফুন আমি রসুল বললাম যেই ব্যক্তিটা একবার দুর্বল একবার দুর্বল তোমাদের কাছে চলে আসে দাইফুন মুস্তাদাফুন জুতিমরাইনি লাইউবাহু লাহু যেই ব্যক্তিটা দুর্বল চুলগুলো এলোমেলো দেখা যায় খাটা ছিড়া কাপড় পরে চলে আসে এই কাপড় পরে আসার কারণে তোমরা তাদেরকে ইজ্জত দেও না সম্মান দেও না
কিন্তু আমার রাসূল বলেন কি জানেন নি লাউ আকসামা আলাল্লাহি আবারা যদি তার আল্লাহর দরবারে তাতবারে বারে কোন দোয়া করে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে তাদের দোয়াগুলো কবুল করে নেয় সবাই বলেন সুবহানাল্লাহ সাহাবা কেরাম বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী আপনি বলেছেন মানুষটার চুলগুলো এলোমেলো থাকবে মানুষটা একবারে চিকন চাকন পাতলা শীতলা হবে ইয়া রাসূলুল্লাহ নবী গো ও মায়ার নবী আপনি বলেন না এই মানুষটা এমন হবে কথা সত্য মানুষটার চরিত্রটা মানুষটার দিয়ে তাকাইলে কেমন মনে হবে আমার নবী রাহমাতাল লিল আলামিন নবীজির আরেকটা হাদিস শরীফ তেলাওয়াত করতে গিয়ে পাইলাম যে হাদিসটা মুসলিম শরীফের দ্বিতীয় খণ্ডের 329 নম্বরের পৃষ্ঠার 2622 নম্বর হাদিস নামে পরিচিত ওই হাদিসের মধ্যে আমার রাসূল বলেন আন আসমা বিনতে ইয়াজিদা আন্নাহা সামিআত রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি বলতেছেন আমি আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান মোবারকের মধ্যে বলতে শুনলাম রাসূল বললেন ইয়াকুলু আলা উনাব্বিকুম বিখিয়ারিকুম আমার রাসূল আমাদের কাছে একটা উত্তম খবর প্রদান করলেন আমাদের কাছে একটা সুসংবাদ দিলেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ সুখ খবরটা কি আর ওই চিকন চাকন পাতলা মানুষটা এলোমেলো চুলওয়ালা আল্লাহর ওলিটা কি আপনি কি তার পরিচয়টা আমাদের কাছে দিবেন নি আমার রাসূল বলতেছেন কলা হিয়ারিকুমুল্লাজিনা ওই উত্তম ব্যক্তিটা হইল ইজারু জুকিরাল্লাহু আযজা ওয়া জাল্লা যেই ব্যক্তির দিকে তাকাইলে আল্লাহর কথা মনে হইয়া যায় যেই ব্যক্তির দিকে তাকাইলে আমার রাসূলের কথা স্মরণ হয়ে যায় ওই ব্যক্তি হইল আল্লাহ পাকের নেককার বান্দা এবং উলি সুবহানাল্লাহ যার দিকে তাকাইলে আল্লাহর কথা স্মরণ হয় সে হচ্ছেন আল্লাহ পাকের নেককার বান্দা উনি হচ্ছেন উলি সুবহানাল্লাহ পরে শুধু তাই নয় ও দুনিয়ার মানুষ আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন হ্যাঁ ওই ব্যক্তি সুসংবাদ প্রাপ্ত তোমাদের কাছে ওই সুখবরটাই দিচ্ছি হিয়ারিকুমুল্লাযিনা যেই ব্যক্তি যেই ব্যক্তি যেই ব্যক্তির দিকে তাকাইলে ইজারু ও জিকিরাল্লাহ আল্লাহর কথা স্মরণ হয়ে যায় উনিই হচ্ছেন আল্লাহ পাকের নেককার বান্দা সুবহানাল্লাহ এখন ওই নেককার বান্দা ওনাদের কথা স্মরণ করলে আজকে যে শাহ আব্দুর চিশতি রহমতুল্লাহি আলাইহি চিশতিয়া তরিকার একজন আশেক চিশতিয়া তরিকার একজন পাগল ওই আশা আব্দুর চিশতি রহমতুল্লাহি আলাইহি ওনার তরিকার একজন আলেম ছিলেন যিনার নাম ছিল হযরতে শাহ আলী কলমদর রহমতুল্লাহি আলাইহি সুবহানাল্লাহ জোরে পড়ে ওই শাহ আলী কলমদর চিশতিয়া তরিকার একজন আশেক ছিলেন ওই শাহ আলী কলমদর রহমতুল্লাহি আলাইহি এমন মাপের একজন ওলি ছিলেন ওনার আমলিয়তের পাওয়ারটা ছিল একটু গরম কি কথা বলে না কি ওলিয়তের দুইটা পাওয়ার একটা জালালি একটা জামালি একটা জালালি একটা জামালি জালালি যেটা একটু একটু গরম টাইপের হয় শিখতে পায় তার সামনে যদি উল্টা পাল্টা কোনো কাজ হয় ধমক দেয় না আর অনেক আল্লাহর ওলি আছেন জামালি নরম তাদের দিকে তাকাইলে তাদের সামনে উলুট পালুট কাজ হইলে তারা মুখটা বেজার করে কালো করে বসে থাকে দুটো আল্লাহর ওলি আল্লাহর নেককার বান্দা সুবহানাল্লাহ পরে একটা জালালি একটা জামালি দুইটা আল্লাহর ওলি তো উনি ছিলেন একটু গরম টাইপের কি টাইপের তবে গরম জালালি এবং জামালিয়ত দুইটাই ওনার মধ্যে কাজ করতেন তাসকিরাতুল আউলিয়া মানে ওলিদের সানমানের আলোচনা পড়তে গিয়ে পাইলাম শাহ আলী কলমদর রহমতুল্লাহি আলাই এত বড় মাপের আল্লাহর ওলি উনি একদিন নামাজ আদায় করে রাস্তার পাশে দাঁড়িয়ে রয়েছে কিসের পাশে আল্লাহর ওলিরা দেখবেন মাঝে মধ্যে নিরালে নিরালে রাস্তার পাশে পাশে হাঁটে হাঁটে না যদি দেখেন আর কি কোন আল্লাহর ওলি তারা নিরালে নিরালে আসরের পরে বাইর হয় অথবা ফজরের পরে এলাকাটার মধ্যে একটা ঘুরা দেয় কেন দেয় জানেন এলাকার মধ্যে যদি কোনো গজব আসার সম্ভাবনা থাকে আল্লাহ পাক রব্বুল আলামিনের যারা বন্ধু ওলি আমার আল্লাহ এলহামের মাধ্যমে তাদের কাছে একটা খবর দিয়ে দেয় সুবহানাল্লাহ আর তারা ঘোরাফেরা করার মানে হইল তোমাদেরকে ইঙ্গিত ইশারার মাধ্যমে জানিয়ে দিবে তোমরা সাবধানতার সাথে চলাফেরা করো ও আমার শাহপুর পুরান বাজার এলাকার মা বোনেরা আমি জানি না আজকের মাইকের আওয়াজ মা আপনার কানে যায় কিনা ও মা আপনার মতো মা আজকে শাহপুরের কবরস্থানের মধ্যে শুয়ে আছে ও বাবা আপনার মতো বাবার আজকে কবরস্থানে শুয়ে আছে মাহফিল হয় মাহফিলে মানুষের অভাব হয় না কিন্তু ফজরের সময় মসজিদে মানুষ পাওয়া যায় না ঠিক না গভীর মনোযোগ
হযরতে শাহ আলী কলমদার রহমাতুল্লাহি আলাই এত বড় মাপের আল্লাহর ওলি ছিলেন উনি একদিন রাস্তার পাশে দাঁড়িয়ে রইলেন উনি যেই এলাকার মধ্যে বসবাস করতেন ওই এলাকার একজন বাদশা ছিল যেই বাদশাটার নাম ছিল হযরত জালালউদ্দিন রহমাতুল্লাহি আলাই ওই জালালউদ্দিন এলাকার বাদশা আর হযরত শাহ আলী কলমদার রহমাতুল্লাহি আলাই উনি ছিলেন এলাকার নগণ্য টাইপের মানুষ টাকা নাই পয়সা নাই উনি এমন আল্লাহর ইবাদত করতেন যখনই মানুষকে দেখতে পাইতেন ডাক দিয়ে বলতেন ও মানুষ তুমি এক আল্লাহর হয়ে যাও টাকার চিন্তা করা লাগবে না পয়সার চিন্তা করা লাগবে না আমার আল্লাহর যদি তুমি হয়ে যাও আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার হয়ে যাবে আর আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের যদি তুমি হয়ে যাও তোমার টাকা পয়সা দন্ডদাতের পেছনে তুমি দৌড়ানো লাগবে না আল্লাহর হয়ে গেলে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে দন্ডদাতের দিয়ে বরফর করে দিবেন বলেন সুবহানাল্লাহ শাহ আলী কলমদার রহমাতুল্লাহি আলাই এত বড় মাপের আল্লাহর ওলি রাস্তার পাশে দাঁড়ায় রইছে আর জালালউদ্দিন বাদশা নামাজ নাই রোজা নাই একটা গোরার পিঠি উইটা টকবক টকবক করতে করতে এলাকা পরিচালনা করতেছে হঠাৎ করে গো জালালউদ্দিন তাবরিজি রহমাতুল্লাহি আলাইয়ের বয়সটা মাত্র যুবক 18 বছর 17 বছরের যুবক জালালউদ্দিন তাবরিজি রহমাতুল্লাহি আলাই নামাজ পড়ে যখন দাঁড়িয়ে রইলেন হঠাৎ করে দেখতে পাইলেন জালালউদ্দিন তাবরিজিটা গোরার উপরে উইটা টকবক টকবক করে টাকরা একজন যুবকের বেশে গোরার উপরে চড়ে চড়ে চলে যাচ্ছে আর শাহ আলী কলমদার রাস্তার পাশে দাঁড়িয়ে আছে শাহ আলী কলমদার জালালউদ্দিনকে দেইখা বললেন ও জালালউদ্দিন তোমার মতো এমন যুবক কত সুন্দর সাওয়ারি আর কত সুন্দর সুঠাম দেহ যদি এই সুঠাম দেহ নিয়ে আল্লাহর সামনে দাঁড়িয়ে যাইতে পারতা গো আমার আল্লাহকে ডাকতে তোমার কোনো কষ্ট হইতো না জালালউদ্দিন তাবরিজি যখন শাহ আলী কলমদারের জবানের মধ্যে এত সুন্দর একটা কথা শুনলেন গো হযরত শাহ আলী কলমদারের কথা শুইনা জালালউদ্দিন তাবরিজি ওনার গোরাটা মাঠের মধ্যে ফালাইয়া জঙ্গলের দিকে একটা দৌড় মারছে জোরে জোরে বলবেন না আল্লাহু আকবার জঙ্গলের মধ্যে দৌড় মারার পরে কত মানুষ জালালউদ্দিন তাবরিজিরে খোঁজ করে জালালউদ্দিন তাবরিজিরে খোঁজ করে পাওয়া যায় না জালালউদ্দিন তাবরিজি রহমাতুল্লাহি আলাইরে খোঁজ করে পাওয়া যায় না জালালউদ্দিন তাবরিজি রয়া গেলেন জঙ্গলের মধ্যে শাহ আলী কলমদারের কাছে এলাকার সব মানুষ আইসা ডাক দিয়া কই ও শাহ আলী কলমদার আমার এলাকার বাদশা জালালউদ্দিন তাবরিজি তো উনি আমার এলাকার মধ্যে ঘোরার সফরে বাইর হইছে আপনি কি ওনার খবর দিতে পারবেন নি শাহ আলী কলমদার ডাক দিয়া কয় আল্লাহর মালটা আল্লাহ উঠাইয়া লইয়া গেছে সুবহানাল্লাহ জোরে কয় না আল্লাহর মাল আল্লাহ উঠাইয়া নিয়া গেছে গো আল্লাহর মাল আল্লাহ নিয়া গেছে এবার জালালউদ্দিন তাবরিজি ওই জায়গার মধ্যে থেকে আর ফিরে আসে না এক বছর দুই বছর তিন বছর চার বছর চলে যায় পাঁচ বছর দশ বছর বিশ বছর তিরিশ চল্লিশ বছর পরে জালালউদ্দিন তাবরিজি এত লম্বা লম্বা দাড়ি এত লম্বা লম্বা চুল লইয়া জালালউদ্দিন তাবরিজি হযরত শাহ আলী কলমদার চিশতির সামনে আইসা ডাক দিয়া কই ও গো আমার মুর্শিদ গো ও আমার মুর্শিদ আপনার সামনে আমি হাজির হইয়া গেলাম আপনি আমারে কেমন কথা বললেন যেই কথাটার মাধ্যমে আমার অন্তরের মধ্যে আল্লাহর ভয় ঢুকে গেছে যখন আমার বলছে এত সুন্দর একটা দেহ আছে এত সুন্দর চেহারা আছে এই সুন্দর চেহারা আর সুন্দর শরীর লইয়া যদি আল্লাহর সামনে দাঁড়ায়া যাও আমার আল্লাহ তোমারে কবুল করতে কোনো দেরি হবে না এবার শাহ আলী কলমদারের কাছে জালালউদ্দিন আইসা ডাক দিয়া কই ও শাহ আলী কলমদার আপনার কাছে আমি কেন এখন আসছি জানেন নি বলতাছে কেন আসছেন গো আমি চল্লিশ বছর হওয়ার একদিন আগে আমি রাত্রবেলা নামাজের মুসল্লার মধ্যে বসছিলাম রাত্রবেলা জঙ্গলের মধ্যে নামাজ পড়ছি শাহ আলী কলমদার কয় তুমি কি জঙ্গলের মধ্যে ছিলা নাকি হা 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 আমি জঙ্গলের
জঙ্গলের মধ্যে ছিলাম বলতাছে এত মানুষ তোমারে তালাশ করছে তুমি কেন তোমারে খুঁজা পাইল না হযরতে জালালউদ্দিন তিব্রিজি একটা ডাক দিয়া কয় শালি কলমদর আমারে কেন খুঁজা পাইছে না জানেন নি আপনি না বলছিলেন সুন্দর একটা দেহ লইয়া মাওলার সামনে দাঁড়াইলে আমার মাওলা আমি পাগলাডারে কবুল কইরা নিব আমি যখন নামাজের মুসল্লার মধ্যে আল্লাহু আকবার বইরা দাঁড়ায়া যায় আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের পেয়ারা বন্ধু দিদারে মুস্তাফার মধ্যে আমি হারিয়ে যাই সুবহানাল্লাহ জোরে বলবেন না নামাজে দাঁড়াইলে আমার নবীর দিদার পাই নামাজে দাঁড়াইলে আমি নবীর দিদার পাই নামাজে দাঁড়াইলে আমি নবীর দিদার পাই ও জালালউদ্দিন তিব্রিজি নামাজে দাঁড়াইলে নবীর দিদার পাও বুঝলাম না আমি শাহ আলী কলমদর এখনো পর্যন্ত নবীর দিদার পাইছি না তুমি কেমনে নবীর দিদার পাইছো আমার বুঝে আসে না জোরে কয় না সুবহানাল্লাহ সুবহানাল্লাহ নবীর দিদার কি নামাজ সারা পাইছি নবীর দিদার কি ইবাদত সারা পাইছি না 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 জালালউদ্দিন তিব্রিজি ডাক দিয়া কয় শাহ আলী কলমদর আপনি আমারে বুঝাইছেন দুনিয়ার জমিনের মধ্যে আমি কেমনে আল্লাহ পর্যন্ত পৌঁছাইতে পারবো আর আপনি এটা কথা বললেন এখনো পর্যন্ত নবীর দিদার পাইছেন না শাহ আলী কলমদর শেখের পানিগুলা ফালাইয়া ফালাইয়া কান্দে আর ডাক দিয়া কয় ও জালালউদ্দিন তিব্রিজি গো ও জালালউদ্দিন তিব্রিজি হা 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 এখনো পর্যন্ত আমি আমার নবীর দিদার পাইছি না হযরতে জালালউদ্দিন তিব্রিজি ডাক দিয়া কয় শাহ আলী কলমদর আপনি নবীর দিদার পাইছেন না আপনি ডাকার মতো আমার নবীরে ডাকতে পারেন নাই যদি আপনি ডাকার মতো আমার নবীরে ডাকতে পারেন আমি আপনার কাছে বইনা দিয়া যাই আপনি আমার নবী মুস্তফার দিদার আপনি পাইতে কোনো দেরি হবে না এবার শাহ আলী কলমদর এই কথা শুইনা ডাক দিয়া কয় জালালউদ্দিন তোমার এবাদতের শিডিউলটা আমারে বলো না কোন সময় নামাজ পড়তা কোন সময় খাবার খাইতা কোন সময় এবাদত করতা এবার জালালউদ্দিন ডাক দিয়া কয় এমনও সময় গেছে সেজদা দিয়া দেখছি সন্ধ্যা হইছে আবার সেজদা থেকে মাথা উঠাইয়া দেখি ফজরের আজান হইতাছে ও জালালউদ্দিন এক সেজদা দিয়া বুঝি এত সময় কাটাইছো উনি বলে না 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 একটা সেজদা দিয়া তো আমি শুধু সেজদার মধ্যে সময় কাটাই নাই আমি জালালউদ্দিনের কাছে আমার দয়াল নবী রহমাতাল লিল আলামিন নবী আমার সেজদার মধ্যে চোখের পানি পালায়া পালায়া কান্না করলে আমার নবী আমার কাছে চলে আসতেন আর আমি আমার দয়াল নবীর সঙ্গে মদিনার নবীর উম্মতে মুহাম্মদীর কথা বলতাম এবার শাহ আলী কলমদর ডাক দিয়া কয় জালালউদ্দিন রে ও জালালউদ্দিন রে তুমি আমার নবীর কাছে কি আমি গুনাগারের সালামটা তুমি এখনো দিছো না গুনাগার বলতে দেরি জালালউদ্দিন শাহ আলী কলমদরের মুখটার ভিতরে একটা চাপ দিয়া দইরা রাখছে এবার শাহ আলী কলমদর কয় কি হইছে আমার মুখের মধ্যে কেন চাপ দিয়া দইরা রাখছো এবার জালালউদ্দিন ডাক দিয়া কয় আপনি না না পাপি না আপনি পাপি না আমি যখনই আমার নবীর সঙ্গে দিদার পাইতাম আমি দেখতাম আপনিও আমার নবীর পেছনে আমার সামনে দাঁড়ায়া গেছে শালি কলমদর কয় কিসের কথা বলো আমি নবীর সামনে পেছনে পেছনে আছি আমার নবী আমার সামনে আছে তোমার কথা বুঝলাম না যেই নবীর মুস্তফার দিদারে কোনো পাইলাম না ওই নবীরে বুঝি আমি আমার নবীর পেছনে পেছনে ছিলাম এটা কেমন কথা বলো ও জালালউদ্দিন রে এবার জালালউদ্দিন তিব্রিজি ডাক দিয়া কয় শালি কলমদর তোমার ঘরে তোমার মা আসেনি কয় আছে তোমার ঘরে তোমার বাবা আসেনি কয় বাবা নাই মা আছে এবার জালালউদ্দিন তিব্রিজি কয় শাহ আলী কলমদর আমার রাসূলে মুস্তাফা একটা সমাধান দিয়েছে যদি তুমি তোমার মাডার বেশি করে খেদমত করো তোমার মায়ের ইন্তেকালের পরে আমার নবী তুমি শাহ আলী কলমদর রে দিদারে মুস্তফা দিবে সুবহানাল্লাহ জোরে কয় না শাহ আলী কলমদর কয় আমার মায়ের মরণের পরে আমার নবীর দিদারে দিব না জানি আমি মইরা যাই
না জানি আমি মইরা যাই শাহ আলী কলম ধরেই কথা শুইনা মসজিদ থেকে বাইর হইয়া একটা দৌড় মাইরা তার মার কাছে গেছে যায়া দেখে তার মাটা নামাজের মুসল্লায় পইরা আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ গো আমার শাহ আলী কলম ধর এত নামাজ পড়ে রোজা রাখে আমি মার এটা সহ্য হয় না আমি মার এটা সহ্য হয় না আমার সন্তান নামাজ রোজা করার কারণ হইল আমার নবী মুস্তফার দিদার একবার পাইতে চাই ও আল্লাহ আমার নবীর দিদার কি একবার আপনি দিবেন নি সন্তান মায়ের নামাজের মুসল্লায় কদমগুলা ধইরা ডাক দিয়া কয় মা ও মা আপনি যেই নবীর দিদারের কথা বলেন আপনি মা ওই নবীর দিদারের কথা বলেন কথা সত্য কিন্তু আমার নবী এলহামের মাধ্যমে একটা খবর পাঠাইছে আপনি মার ইন্তেকালের পরে আমার নবী আইসা আমি পাগলারে দিদারে মুস্তফা দিব সন্তানের মা বড় খুশি হয়ে গেছে সন্তানের মা কয় বাবা আমার মরণের কারণে বুঝি তুমি তোমার নবীর দিদার পাও না আমার নবীর দিদার পাইতে চাও আমার নবীর দিদার এত সহজে পাওয়া যাবে না সন্তান ডাক দিয়া কয় মা কেমনে পাওয়া যাইব আপনি নামাজ পড়েন রোজা রাখেন হজ করেন যাকাত দেন আপনার এবাদতের কোনো ত্রুটি নাই আপনি কেন নামাজ পড়েন মা ডাক দিয়া কয় বাবা আমি জান্নাত পাওয়ার জন্য ইবাদত করি কি পাওয়ার জন্য সন্তান ডাক দিয়া কয় মা আপনি আমার জন্য দোয়া করে আপনি দোয়া করলে আমি জান্নাত পাবো এটার কোনো সন্দেহ নাই মা ডাক দিয়া কয় বাবা আমার নবী যে তো জালালউদ্দিন তিব্রিজের দিয়া খবর পাঠাইছে আমি মায়ের মরণের পরে তুমি নবীজির দিদার পাইবা এটাই সত্য কথা এটাই সত্য কথা জালালউদ্দিন তিব্রিজি কয় মা আপনি মা চইলা যাইবেন নবীর দিদার পামু কিন্তু আপনি মারে পালাইয়া আমি কেমনে থাকব ও এলাকার যুব ও এলাকার সন্তানের দল তোমার বুঝি মা নাই তুমি মারে পালাইয়া কেমনে বসবাস করো তোমার বুঝি বাবা নাই বাবারে পালাইয়া কেমনে বসবাস করো আমি জানি না আমার শাহপুরের পুরান বাজারের মাইকের আওয়াজ যাচ্ছে আমার মা বোনেরা তোমার বাড়িতে মা নাই বাবা নাই ইন্তেকাল করেছে বাড়িতে যাওয়ার পরে তোমার মায়ের দেখা পাও না আল্লাহর কসম মা কেমন আছে মা কোথায় আছে কি অবস্থায় আছে যদি তুমি তোমার মায়ের জন্য দোয়া করতে চাও তোমার কদমে ধরা বলি গো মা ফজরের নামাজের আগে ওইটা তাহাজ্জুদ গুজার করো আল্লাহর দরবারে শোকের বাণী ফালাও আমার নবী মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিবেন তোমার মা কোন অবস্থায় কবরের মধ্যে আছে আরো জোরে বলেন না সুবহানাল্লাহ ও আমার শাহপুরের বাবারা বন্ধুরা রে গভীর মনোযোগ নিয়ে বসে যাও গভীর মনোযোগ নিয়ে বসে যাও রাত তো বেশি করলে ফজরের নামাজ পড়তে বড় অসুবিধা হইব এই জন্য আমি আলোচনা গুছাইয়া মিলাদ ক্যাম্প করে মুনাজাত হবে অসুবিধা হবে না কি আমার রেডি আছে কি তাইলে বাবারা বন্ধুরা শাহ আলী কলমদর কয় মা আপনি মারা গেলে আমার নবী আমারে দিদার দিব নাইলে আমার নবী আমারে দিদার দিত না মা ডাক দিয়া কয় ফুত তাইলে তুমি তোমার আরামের জায়গায় যাও আমি মা আজকে রাত্র বু ঘুমাইতাম না আমি মা নামাজের মুসল্লায় থাকমু মা নামাজের মুসল্লায় সাজদার মধ্যে পড়া পড়া ডাক দে আল্লাহ আমার সন্তান নবী মুস্তফার দিদারের জন্য এত কান্নাকাটি করে আমি মায়ের জন্য বুঝি আমার সন্তান নবী মুস্তফার দিদার পাবে না মা জননী সেজদার মধ্যে পয়রা পয়রা সন্তানের জন্য দোয়া করতাছি একটা সেজদা দিছে সেজদা থেকে আর মাথা উঠায় না আর মাথা উঠায় না আর মাথা উঠায় না মাথা না উঠানোর কারণে মা জননী সকালে ফজরের আজান হয় হযরতে শাহ আলী কলমদর মসজিদে যাওয়ার জন্য বাহির হইছে মা সেজদায় পড়া রইছে সন্তান যায় মারে ধরে ডাক দিয়া কয় মা ওঠেন না জুবানিয়া ফজর পড়েন মা ঘুম থেকে ওঠে না সন্তান আবার ডাক দেয় মা ওঠেন না মা ওঠে না আবার ডাক দেয় মা ওঠেন না মা তো উঠতাছে না মায়ের মাথাটার মধ্যে যায় যখন দৈরা বলতাছে মা ওঠেন না হঠাৎ করে মাটা ডাইন দিকে কাইতিয়া মাটিতে পড়ে গেছে সন্তান আল্লাহ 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 বলে ডাক দিছে ডাক
ডাক দেওয়ার পরে ওই সন্তান ডাক দিয়া কই আল্লাহ আমার মাডারে গতকালকে বলছিলাম এখন বুঝি আপনি আমার বুকটা খালি কইরা আমার মাডারে আমার কাছ থেকে বিদায় দিয়া দিবেন ও আল্লাহ গো আমি আমার মার সারা থাকতে বড় কষ্ট হইব মায়ের কাফনের কাছেস দাফনের কাছেস কাফন দাফন কইরা দিয়া মা হারা বেদনা নিয়া সন্তান মায়ের জন্য নামাজের মুসল্লার মধ্যে মা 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 কুয়া কুয়া কান্দে তার সারাটা জীবন নবী নবী কুয়া কানছে এবার আজকে মা মা কুয়া কান্দে পুরাটা 60 বছর বয়স 60 বছর পর্যন্ত মা মা কুয়া কানছে না নবী নবী কুয়া কানছে 60 বছর একদিনের সময় কান্দে মা মা কুয়া এই কান্না করতে করতে হযরতে শাহ আলী কলমদর নামাজের মুসল্লার ভিতরে ঘুমায়া গেছে ঘুম থেকে সজা কুয়া দেখে রে বন্ধুরে বন্ধুরে ঘুমের মধ্যে আমার নবী মুস্তফা আয়েশা ডাক দিয়া কয় শাহ আলী কলমদর 60 বছর নবী নবী কুয়া ডাকলি আজগা তোর মা নাই মারে হারায়া একদিনে নবীরে বুইলা মার লাগা কান্দস শাহ আলী কলমদর কয় কে গো আপনার পরিচয় কি আপনি কে আপনার পরিচয়টা দেন না উনি ডাক দিয়া কয় যেই 60 বছর যেই নবীর লাগা কানছো আমি হইলাম সেই মদিনার রহমাতাল লিল আলামিন নবীজি আমি হইলাম সেই মদিনার রহমাতাল লিল আলামিন নবীজি ছেলে ডাক দিয়া কই নবী গো ও মায়ের নবী এত দিন একটা বার দেখা দিছেন না আজকে আমার মা আমার এতিম বানিয়া কবরে চলে গেছে এখন বুঝি আপনি নবী আমি পাগলারে দেখা দিছেন আমার নবীরে শাহ আলী কলমদর একটা ডাক দিয়া কই ও মায়ের নবী ও দয়ার নবী গো আমার মাডা কবরে কোন অবস্থায় আছে শাহ আলী কলমদর রে আমার নবী ডাক দিয়া কয় তোমার মা তো জান্নাতের মধ্যে জান্নাতের হুর দ্বারা মেহমানদারি পায় কেন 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 মেহমানদারি পায় কয় তোমার মা মরার আগে দুনিয়ার টাকা পয়সা দন দৌলতের মায়া করে নাই তুমি সন্তান রে সন্তান মনে করে নাই তুমি শাহ আলী কলমদর যে তাহাজ্জুদের নামাজ দুইটা শোকের পানি ফালায়া ফালায়া কান্না করছো তোমার মা তুমি শাহ আলী কলমদরের লাগা আমি নবীর দিদারের জন্য কানছে আর ওই মা জননি তুমি শাহ আলী কলমদর আল্লাহর ওলিরে ইজ্জত করার কারণে ওই মারে আল্লাহর রহমতের ফেরেশতারা কবরের মধ্যে জান্নাতের হুর দিয়া আল্লাহ পাক তারারে মেহমানদারি করাইতাছে জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ ও শাহপুরের পুরান বাজারের বাবারা বন্ধুরা যদি একটা মহিলা তার সন্তান আল্লাহর ওলি হওয়ার পরেও সন্তানকে ইজ্জত কইরা সম্মান কইরা কবরে জান্নাতের হুরের আহমেহমানদারি পায় আমরা যদি আল্লাহর ওলি হযরতে শাহ আব্দুর চিশতি রহমাতুল্লাহি আলাইহি হযরতে নাসিরউদ্দিন সিবাসালা হযরতে বোরহানউদ্দিন আউলিয়া হযরতে শাহজালাল শাহ পরান সহ অন্যান্য সকল আল্লাহর ওলির গোলামি কইরা নবী পর্যন্ত পৌঁছাইতে পারবো কি পারবো না বলেন পারবো কি পারবো না আল্লাহ আমাদেরকে আব্দুর শাহ চিশতি রহমাতুল্লাহি আলাইহির ওয়াসিনায় বংশের কবর আজাব মাফ করুক